হ্যালো ভিউয়ার্স, আজ আমরা এসেছি ঐতিহাসিক সেই চর সিদ্ধেশনগরে। আমরা আজকে আপনাদের যে ঘোড়ার ক্ষুদ্র আকৃতির যে নদীতে বয়ে গেছে সেটি হচ্ছে গ্রামটিকে পরিবেষ্টিত করেছে চারিদিক থেকে। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা নদীর ওই পাড়টা ঠিকঠাক ক্যামেরা এবার জুম করছি আমরা। এই দেখতে পাচ্ছেন একটা লোক আসছে, আমরা বাড্ডিতে চড়ে এই জায়গাটা থেকে আমরা দেখতে পাচ্ছি, ওনাকে জুম করছি। এভাবে দেখুন, এই মাঠটাকে বলছে যে চর সিদ্ধেশনগরের মাঠ। ওই মাঠটা পার হয়ে গেলেই মথুরাপুর বলে একটা গ্রাম আছে, কাবিলপুর মথুরাপুর, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে দেখুন, ওই দূরে একটা গ্রাম দেখাচ্ছে আপনাদের, সেটা হচ্ছে বালিপাড়া, যদি অনেকে আবার চর গয়েশপুর নামে চেনেন। এই গ্রামটা হচ্ছে বালিপাড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা হচ্ছে বালিপাড়া। এই গাছগুলি দেখতে পাচ্ছেন সেগুলি বালিপাড়ার গাছ, এ চরগয়েশপুর নামে পরিচিত। আপনারা দেখুন নদীর কেরামতি। এই যে দেখুন নদীটা কীভাবে পরিবেষ্টিত হয়েছে। আমরা জুম করে দূরের অংশটাকে ঠিকঠাক দেখাতে পাচ্ছি না। এই দেখুন অনেক দূর পরিবেষ্টিত হয়েছে, একটু জুম করছি আমরা। হ্যাঁ, আপনারা দেখতে পেলেন এই গ্রাম বাংলার প্রকৃতি মনোমুগ্ধকর। আপনারা দেখুন, আর এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে বহুত রকমের ভালো ভালো ভিডিও দেখতে পাবেন আপনারা।